দেখে আসি পাখিটা কিভাবে রং করা যায়। এই হচ্ছে আমাদের রং। এই রং দিয়ে আমরা পাখিটা রং করব। প্রথমেই বলে দিচ্ছি কিভাবে রংটা তৈরি করতে হবে। জিঙ্ক অক্সাইড, সাদা প্লাস্টিক কালার এবং আইকা, এই তিনটা জিনিস একসাথে পানি দিয়ে মিশিয়ে যতগুলো রং তৈরি করব প্রত্যেকটা পাত্রে ভাগ করে নিতে হবে। তারপর অ্যাক্রিলিক কালার সেটার সাথে মিশিয়ে রঙগুলো তৈরি করতে হবে। অ্যাক্রিলিক কালার সাধারণত কাপড়ে ব্যবহার হয় এবং অল্প রঙে অনেক উজ্জ্বল এবং অনেক রং হয়ে যায়। বিভিন্ন রঙের অ্যাক্রিলিক কালার পাওয়া যায়। আমরা যেই যেই রং ব্যবহার করতে চাই ওই রঙের অ্যাক্রিলিক কালার কিনে সেটা মিশ্রণের সাথে মিশিয়ে নিলেই আমাদের রং তৈরি হয়ে যাবে।